আচ্ছা, এটা তাহলে আমাদের পেশেন্ট মনিটর। এটার মডেল কি? স্পেকট্রা স্মার্ট প্লাস। ঠিক আছে, এটার কয়টা প্যারামিটার আমাদের? 5টা প্যারামিটার। ঠিক আছে, এখানে দেওয়া আছে সবগুলা। তারপর আপনি চাইলে হ্যাঁ এখান থেকেও দেখতে পারবেন। আবার এটার পিছনেও লেখা আছে কী কী প্যারামিটার। ঠিক আছে, এসিজি, SpO2, NIBP, রেসপিরেটর, টেম্পারেচার। আচ্ছা, এটার এখন আপনি নর্মালি আমাদের এভাবে থাকবে। এটার আপনি কি করতে পারেন? আচ্ছা, এখন অ্যালার্মের সাউন্ড দেখেন। এখানে যদি আমি এই যে নয়েজ যে হচ্ছে, আমি যদি চাপ দিয়ে ধরে থাকি, এই চিহ্ন আসবে। এই চিহ্ন যখন আসবে তখন আমার অ্যালার্ম টোটালি সাউন্ড বন্ধ অ্যালার্মে। ঠিক আছে, এখন অ্যালার্মের সাউন্ড বন্ধ ঠিক আছে, কিন্তু এটার যে একটা সাউন্ড আছে, এটা যদি আমি যখন SpO2 ঢোকাবো তখন কিন্তু এখানে রিডিংয়ে দেখে সাউন্ড করবে একটা। ঠিক আছে, রিডিং যখন নেবে তখন সাউন্ড করবে। দেখেন রিডিং নিক, এই দেখেন রিডিং নেওয়া শুরু করছে। এখন নয়েজ হবে। নয়েজটা কিন্তু আমার কমায় দেওয়া আছে। ঠিক আছে, আচ্ছা এখন দেখেন এটা কমায় দেওয়া আছে। কই থেকে এটা দেখাবো। দেন এর পরবর্তী দেখেন এখানে আর একটা জিনিস আছে। এখানে এটা হচ্ছে একটা অ্যালার্ম। এই অ্যালার্মটা কইতে পাবেন, এই যে এই বাটন ক্লিক করলে এই যে অন হয়েছে। আবার যদি চাপ দেন তাহলে এই যে অটোমেটিক সে 2 মিনিট পর অ্যালার্ম দিবে। ঠিক আছে, 2 মিনিট, হ্যাঁ হ্যাঁ 2 মিনিট পরে সে অ্যালার্ম দিবে। এখন এই অ্যালার্মটারে আপনি কি করবেন? স্টপ করে দেবেন টোটালি। স্টপ যদি করতে নাও পারেন, আপনি এটার সাউন্ডটা টোটালি অফ করে দেবেন। এর জন্য এখানে ক্লিক করলে চলে গেল। এখন নয়েজ হচ্ছে, চাপ দিলেন। চাপ দিলে কি এটার চলে আসছে, অ্যালার্মটা চলে আসছে না। জাস্ট একবার চাপ দিলে এই অ্যালার্মটা উঠবে, আবার চাপ দিলে এই অ্যালার্মটা বন্ধ হয়ে যায়। আর এখানে চাপ দিয়ে ধরে থাকলে অ্যালার্মের এই চিহ্নটা আসবে। আসলে তখন বুঝবেন যে অ্যালার্ম টোটালি বন্ধ হয়ে গেছে আমার। ঠিক আছে, আর দেখেন এটার যে সাউন্ড আছে, এই সাউন্ডটা কমবে এই বাটন থেকে। এই বাটনে আপনি চাপ দিলে এখানে যে ভলিউম অফ, এটারে আপনি বাড়ালে 100% হবে, এটার নয়েজটা বাড়বে। ঠিক আছে, এই ভলিউমটা এটাতে কমার জন্য এটাতে চাপ দিবেন, দিয়ে এটাতে 0 করে দিলেন। ঠিক আছে, দেওয়ার পরে দেখেন এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ব্রাইটনেস। সেটিংসে যেটা দেখতেছেন এটা ব্রাইটনেস কমবে বাড়বে এটাতে দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজ, স্ক্রিনটা ফ্রিজ করবে, স্ক্রিনটা জাস্ট হোল্ড হয়ে যাবে। এটা হচ্ছে NIBP, আপনি ম্যানুয়ালি NIBP দিতে পারবেন। এখন দেখেন আপনি হ্যাঁ ম্যানুয়ালি NIBP আমাদের মনে করেন এখান থেকে বন্ধ করার পরও আমরা যখন এটা অফ করব, অফ করা অন করলে এটা সিস্টেমটা আবার অটোমেটিক আবার আগের পজিশনে চলে যাবে। আপনি যত যাই করেন আগের মতো আবার সে চলে যাবে। এই জন্যে আমরা কি করব, এটারে এই যে নবটারে ঘোরাবো। ঘুরে আন কোথায় আছে? পেশেন্টে আছে। আমরা রিভিউ, ডিসপ্লে, সেভ, সেটআপ, হ্যাঁ এরপর দেখবেন এই 4-এ যাবে। এই 4-এ যখন যাবে তখন আপনি এটা মাঝখানে একটা ক্লিক করবেন, চাপ দিবেন। চাপ দিলে এই সেটিংটা আসবে। এই সেটিংটা আপনি কী করবেন? ঘোরাবেন, এটা স্ক্রল করবেন। স্ক্রল করে দেখবেন এই যে এই 4 টন ভলিউম, এটাতে আবার এখানে যখন আসবে ক্লিক করবেন। করে যদি ডক্টররা বা যে পেশেন্ট যারা থাকবে তারা যদি বলে এটা টোটালি বন্ধ করে দেন, তাহলে এটা ঘুরিয়ে বন্ধ করে দিবেন। আর যদি বলে যে না আমার একটু সাউন্ড লাগবে, তাহলে আপনি দিয়ে 10 চাইলে 10-20% চাবে, তারপর আবার ওকে দিয়ে দেবেন। তারপরে কি অ্যালার্ম ভলিউমে যাবেন, যারপর আবার সেম চাপ দিবেন। সেম প্রসেস। ঠিক আছে, সেম প্রসেস। হ্যাঁ, আবার এখানে এই নবে আবার আপনি চাপ দিলেন। চাপ দেওয়ার পরে কি করবেন? এখান থেকে জাস্ট আপনি এটা ঘোরাবেন, ঘুরিয়ে এই যে এক্সিটে চাপ দিবেন। চাপ দিলে এটা চলে আসবে। এরপর আবার ঘোরাবেন, এটা ঘুরিয়ে সেভ, এই দেখেন সেভ আছে, দেখেন ডিসপ্লেতে সেভে নিয়ে আসবেন। সেভে নিলে এটা অটোমেটিক তখন থেকে যাবে। এটার এই সেটিংস যা করছেন এই সেটিংস চেঞ্জ হবে না। ঠিক আছে, আচ্ছা সেভ হয়েছে এখন।